তো আজকে বেরিয়ে পড়লাম অনেক দিন পর আবার আরেকটা রাইডে। ঘড়িতে এখন বাজে 2:33 আর আজকের রাইডটা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি। আমার বাড়ি থেকে গুগল ম্যাপ অনুযায়ী ননস্টপ দেখা যায় 3 ঘন্টা 40 মিনিট, মানে 6টার আশেপাশে সময় গিয়ে দীঘা পৌঁছাবো। এই জায়গাটা দিয়ে আমি যতবারই পাস হই, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি এইখানে রাস্তাটা কিন্তু দিদিকে চলে যায়, সোজা রাস্তাটা চলে যায় ডানকুনি হয়ে দিল্লি দিকে, আর এই বাদিকের রাস্তাটাকে দিয়েই দীঘা, পুরী, চেন্নাই এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। এখন আমি ক্রস করছি সলভ। আজ অনেক দিন পর আমি এই জায়গা দিয়ে পাস করছি। এখানে কোনো এক কারখানা থেকে এরকম ধোঁয়াটা বেরোচ্ছে। দূর থেকে যখন এই ধোঁয়াটাকে দেখেছিলাম না, তখন মনে হচ্ছিল সামনে একটা সাদা পাহাড়। বাড়ি থেকে বেরোনোর পরে 65 কিলোমিটার রান করে চলে এলাম, আর এই মুহূর্তে আমি পাস করছি কোলাঘাট ফ্লাইওভার। অনেক তাড়াতাড়ি চলে এসেছি এবার। এর আগের বার যখন দীঘা গেছিলাম তখন প্রায় ভোর হয়ে গেছিলো, আর গত বছর যখন পুরী গিয়েছিলাম তখন 5টা বেজে গেছিলো, আর এবার তো 4টের সময় আমি কোলাঘাট ফ্লাইওভার পার করছি। জায়গা দিয়ে আমি যতবারই পাস হই, কোলাঘাট ব্রিজের ওপর দাঁড়িয়ে ছবি বা ভিডিও আমি তুলবই, কারণ আমার কাছে এটা যেন একটা অসম্পূর্ণ থেকে যায় যখন এই রাস্তা দিয়ে গিয়ে কোলাঘাটের সামনে একটা ভিডিও বা ছবি যদি না তোলা হয়। এখান থেকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে পুরীর দিকে বা চেন্নাই, মুম্বাই যেদিকে যাওয়া যায়, আর এই বাদিকে আমরা ঘুরে যাব। এখান থেকে কিন্তু এই রাস্তাটা চলে যায় দীঘার দিকে। গুড মর্নিং ফ্রম নন্দকুমার। আমরা এই মুহূর্তে রয়েছি নন্দকুমারে। বাড়ি থেকে বেরোনোর পরে পুরো 100 কিলোমিটার আমরা রাইড করে চলে এসেছি। গুড মর্নিং ফ্রম কোন জায়গা জানি না, কিন্তু এই জায়গাটা দীঘা থেকে এখনও 65 কিলোমিটার দূরে। সামান্য কিছুক্ষণ সময়ের জন্য হল্ট করেছি চা খাওয়ার জন্য। আমরা কাঁথিতে পৌঁছে গেছি। ওয়েদারের অবস্থা খুব খারাপ, সারা রাত টিপটিপ করে বৃষ্টি হয়েছে, আর এখানেও এখন ভালোই বৃষ্টি হচ্ছে। তাই একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য হল্ট নিলাম। এখনও যদিও দীঘা ঢুকতে প্রায় 30 কিলোমিটার রাস্তা বাকি আছে। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখানে কিছুক্ষণ দাঁড়াতে হবে আমাদের। বৃষ্টি একটু কমতেই বাইকের এক্সেলেটারে পিক আপ দিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। হোটেলে আমরা সকাল 7:30টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তখনই আমরা রুম পাইনি। রুম পেতে আমাদের আরও কিছুটা সময় লেগেছিল, তাই সকালের ব্রেকফাস্টটা আমরা হোটেলেই সেরে নিয়েছিলাম। ব্রেকফাস্টে নিয়েছিলাম স্যান্ডউইচ আর কচুরি। তারপর আমরা চলে গেলাম সমুদ্রে স্নান করতে। সমুদ্র থেকে ফিরে সুইমিং পুলে আবার কিছুটা সময় কাটালাম।
স্নান করে ওঠার পর খুব জোর খিদে পেয়ে গেছিল, তাই চলে গেলাম পাশের এক রেস্টুরেন্টে লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টে আমরা গেলবার যখন এসেছিলাম তখনও খেয়েছিলাম, বেশ ভালো খাবার দাবার। একটা এগ মিল আর একটা কাতলা মিল অর্ডার করলাম। রেস্টুরেন্টের নাম সুভাষিনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিকানা জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকের গলিতে। সন্ধ্যাবেলাটা ওল্ড দীঘা আর নিউ দীঘার মার্কেটগুলো ঘুরে আমরা সময় কাটালাম, সাথে কিছু খাওয়া দাওয়া আর কিছু কেনাকাটি করলাম। দেখতে দেখতে দীঘায় প্রথম দিনটা আমাদের খুব সুন্দরভাবে কেটে গেল।